আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অসো কুকিংসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি সবজি খিচুড়ি রেসিপি। তো চলুন দেখি কি কি লাগছে এই রেসিপিতে। এখানে আছে হচ্ছে আতপ চাল। আমি এখানে আতপ চাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 3 রকমের ডাল, মুগ ডাল, মসুর ডাল আর অ্যাঙ্কার ডাল। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা সবজি। এখানে আছে ফুলকপি, মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর আর পেঁয়াজ পাতা। আমি সবজিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। বৃষ্টির দিনে খিচুড়ি হবে না এমন তো হয় না, তাই না? তাই আজকে আমি রান্না করব সবজি খিচুড়ি আর গরুর মাংস। চলুন রান্নায় চলে যাই। এখানে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন একটু ভেজে আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুনটাকেও আমি একটু তেলে ভেজে নেব, এতে করে এর মধ্যে যে কাঁচা স্মেলটা আছে সেটি চলে যাবে। ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি অ্যাড করে দেব কিছুটা পানি, কারণ আমি যেই শুকনো উপকরণগুলো দেব তার জন্য আর পুড়ে না যায়। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদমতো লবণ। আমরা রাঁধুনিরা লবণ দিতে প্রায় ভুলে যাই। তো ভিউয়ার্স, লবণ দিতে ভুলবেন না। লবণ না দিলে রান্নার স্বাদই হবে না। আপনি যতভাবেই রান্না করুন, লবণ না দিলে কোনো স্বাদই পাবেন না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরা পেস্ট এবং গরম মশলার পেস্ট। কিছু পানি অ্যাড করে আমি এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব আমি যে গরুর মাংসটা রান্না করার জন্য নিয়েছি তার মধ্যে কিছু তেলযুক্ত মাংস ছিল। সেই মাংসগুলোকে আমি ছোট ছোট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে খিচুড়ির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এগুলোকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা সবজিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সবজিগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে এখন আমি আরো দিয়ে দিব টমেটো আর হচ্ছে মটরশুঁটি। এই মটরশুঁটি আমার গত বছরের, আমি ফ্রিজেন করে রেখে দিয়েছিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে আমি এগুলোকে একটু কষিয়ে নেব। কষানোর জন্য আমি এখানে দিয়ে দিব কিছুটা পানি। এই শীতের মধ্যে খুব ভালো সবজি পাওয়া যায়। এই সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে খুবই মজা হয়। তো দেখুন, আমার সবজিটা কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চালগুলোকে আমি একটু বেশিক্ষণ যাবত ধুয়ে রেখেছিলাম বা ভিজিয়ে রেখেছিলাম, কারণ এর মধ্যে যে ডালগুলো ছিল ডালগুলো ভিজে নরম হয়ে গেছে। এতে করে রান্নার সময় খুব তাড়াতাড়ি গলে যাবে। চালটাকেও আমি একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পানি। আজ আমি আর কর মেপে পানি দেব না, কারণ আমি একটু নরম খিচুড়ি রান্না করব, তাই এর মধ্যে আমি একটু বেশি করেই পানি দিলাম।
আমি এখন এটাকে ঢেকে রান্না করব। তো দেখুন ভিউয়ার্স, দেখতে কত সুন্দর লাগছে, খেতে তো ভীষণ মজাদার হবে। আমরা রাঁধুনিরা একটু রান্নার প্রশংসা শুনলেই একেবারে খুশি হয়ে যাই, খুশিতে আত্মহারা হয়ে যায়। আমি আজকে খিচুড়ি রান্না করে খুবই প্রশংসিত হয়েছি। আপনারাও প্রশংসিত হবেন যদি এইভাবে এই রেসিপিটি ফলো করেন। দেখুন আমার খিচুড়িটা রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো ভিউয়ার্স, দেখলেন সবজি খিচুড়ি রান্নার রেসিপি। আমি খুব সহজভাবে রান্না করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারাও বাসায় রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। খিচুড়ির সাথে যদি হয় গরুর মাংস, তাহলে তার কোনো কথাই নেই। আমরা বাঙালিরা শুধু স্বাদই খুঁজি, কোনটা দিয়ে কোনটা মজা লাগবে বা কোন দিন কোনটা খেতে ভালো লাগবে সেটা আমরা বাঙালিরাই সবচেয়ে ভালো বুঝি। তাই বৃষ্টির দিনে গরুর মাংস আর খিচুড়ি কোনো জবাব নেই। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আর করে দিবেন একটি সাবস্ক্রাইব। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে উৎসাহ যোগায়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।